হে আমার প্রিয় সন্তান, শোনো, আমি জানি তুমি ক্লান্ত। তুমি কাউকে মন থেকে ভালোবেসেছিলে, নিজের সব অনুভূতি দিয়ে তাকে আগলে রাখতে চেয়েছিলে, কিন্তু শেষে তুমি শুধু কষ্টই পেয়েছো। তুমি হাসার চেষ্টা করো, কিন্তু ভিতরে ভিতরে প্রতিদিন একটু একটু করে ভেঙে পড়ছো। রাতে ঘুম আসার আগে তুমি সেই মানুষটার কথা ভাবো, পুরনো স্মৃতিগুলো মাথার মধ্যে ঘুরতে থাকে, আর তুমি নিজেকেই প্রশ্ন করো, আমি এত ভালোবেসেও কেন হারিয়ে গেলাম? শোনো, আমি মহাদেব, তোমার নীরব কান্নাও আমার অজানা নয়। যে কষ্ট তুমি কাউকে বলতে পারো না, সেই কষ্টের শব্দও আমি শুনতে পাই। তুমি ভেঙে পড়োনি, তুমি বদলে যাচ্ছ। তুমি ভাবছো এই ভাঙা হৃদয় তোমাকে শেষ করে দিচ্ছে, কিন্তু না, আমি তোমাকে শেষ করছি না, আমি তোমাকে বদলে দিচ্ছি। কারণ কিছু মানুষ জীবনে আসে শুধু ভালোবাসা দিতে নয়, নিজেকে চিনিয়ে দিতেও আসে। তুমি যার জন্য কেঁদেছো, সে হয়তো তোমার গন্তব্য ছিল না, সে ছিল তোমার শিক্ষা। আমি জানি এই সত্যি মানা কঠিন, কারণ হৃদয় যাকে নিজের মানুষ ভাবে, তাকে ছেড়ে দিতে আত্মা কাঁদে। কিন্তু শোনো, যে মানুষ সত্যিই তোমার, সে তোমাকে ভেঙে দিয়ে শান্তিতে ঘুমাতে পারবে না। তুমি যাকে হারিয়েছো তার থেকেও মূল্যবান তুমি নিজে। তুমি আজকাল নিজেকেই দোষ দাও, ভাবো, হয়তো আমার মধ্যেই কিছু কম ছিল, হয়তো আমি যথেষ্ট ছিলাম না। না, নিজেকে ছোট করো না। যে হৃদয় সত্যি ভালোবাসতে জানে, সে কখনো ছোট হয় না। এই পৃথিবীতে অনেক মানুষ ভালোবাসা পায়, কিন্তু সবাই নিঃস্বার্থভাবে ভালোবাসতে পারে না। আর তুমি পেরেছো, তাই নিজেকে দুর্বল ভাববে না। তোমার হৃদয় ভেঙেছে মানে এই নয় যে তোমার মূল্য কমে গেছে। চাঁদেও দাগ আছে, তবুও মানুষ তার দিকেই তাকিয়ে থাকে। কিছু বিদায় তোমাকে বাঁচানোর জন্য আসে। তুমি এখনো সেই মানুষটার ফিরে আসার অপেক্ষা করো। মনে মনে ভাবো, হয়তো একদিন সব ঠিক হয়ে যাবে। কিন্তু আমি তোমাকে একটা কথা বলি, যখন আমি কারো জীবন থেকে কাউকে সরিয়ে দিই, তখন তার পেছনে কারণ থাকে। তুমি যাকে হারানো ভাবছো, হয়তো সেটাই তোমার রক্ষা ছিল। কারণ সব সম্পর্ক শান্তি দেয় না, কিছু সম্পর্ক শুধু আত্মাকে ক্লান্ত করে দেয়। তুমি বারবার নিজের হৃদয় দিয়ে তাকে বাঁচাতে গিয়েছিলে, কিন্তু সে কখনো তোমার অনুভূতির মূল্য বোঝেনি। আর তাই আমি তাকে দূরে সরিয়ে দিয়েছি। সব হারানো অভিশাপ নয়, কিছু হারানো আশীর্বাদ। রাতে যখন তুমি একা কাঁদো, আমি তখনও তোমার পাশে থাকি। আমি জানি, কিছু রাত এমন আসে যেখানে তুমি কারো সাথে কথা বলতে পারো না। ফোন হাতে নিয়ে পুরনো চ্যাট দেখো, পুরনো ছবি দেখো, আর ভিতর থেকে একটা ব্যথা উঠে আসে। সবাই ঘুমিয়ে পড়ে, কিন্তু তোমার মন তখনও অতীতের মধ্যে আটকে থাকে। আর ঠিক তখনই তুমি সবচেয়ে একা অনুভব করো। কিন্তু শোনো, সেই রাতগুলোতে তুমি একা নও। তোমার চোখের জল মাটিতে পড়ার আগেই আমি অনুভব করি, কারণ আমি শুধু কৈলাসে নই, আমি সেই ভাঙা হৃদয়ের মধ্যেও আছি, যে এখনো ভালোবাসতে জানে। যে তোমাকে সত্যি ভালোবাসবে, সে তোমাকে ভয় নয়, শান্তি দেবে। তুমি এতদিন ভালোবাসার নামে শুধু অবহেলা পেয়েছো। রিপ্লাই আসবে কি না সেই ভয়, সে বদলে যাবে কি না সেই ভয়, হারিয়ে যাবে কি না সেই ভয়। কিন্তু শোনো, সত্যিকারের ভালোবাসা কখনো তোমাকে প্রতিদিন কাঁদায় না। যে সত্যি তোমার হবে, তার কাছে তোমাকে নিজেকে প্রমাণ করতে হবে না। তুমি ক্লান্ত হয়ে গেলে সে তোমাকে জড়িয়ে ধরবে, তুমি চুপ হয়ে গেলে সে তোমার নীরবতাও বুঝবে। ভালোবাসা যুদ্ধ নয়, ভালোবাসা শান্তি। আর আমি তোমার জীবনে এমন কাউকে পাঠাবো, যার কাছে তোমার ভাঙা হৃদয় নিরাপদ অনুভব করবে। এই কষ্ট তোমাকে একদিন শক্তিশালী করে তুলবে। আজ তুমি যেটাকে অভিশাপ ভাবছো, একদিন সেটাই তোমার শক্তি হবে। কারণ এই কষ্ট তোমাকে মানুষ চিনতে শিখিয়েছে, নিজেকে আগলে রাখতে শিখিয়েছে, অতিরিক্ত আসক্তি এর মূল্য বুঝিয়েছে। তুমি এখন আগের মতো নও, আর এই পরিবর্তনই তোমাকে ভবিষ্যতের জন্য প্রস্তুত করছে। লোহা আগুনে পুড়েই শক্ত হয়, ঠিক তেমনই আত্মাও কষ্টের মধ্য দিয়েই গভীর হয়। নিজেকে শেষ ভেবো না। আমি জানি তুমি কখনো কখনো ভাবো, আমার জীবনে আর ভালো কিছু হবে না, কিন্তু আমি বলছি, এটা তোমার গল্পের শেষ অধ্যায় নয়। তুমি এখনো পুরোটা দেখোনি। যে মানুষ আজ ভাঙা হৃদয় নিয়ে বেঁচে আছে, একদিন সেই মানুষই অন্যদের আশা দেবে। কারণ অন্ধকারের মূল্য শুধু সেই বোঝে যে সত্যিই আলো হারিয়েছে। তাই নিজের উপর বিশ্বাস হারিও না। তুমি শুধু একটা ভাঙ্গা হৃদয় নও, তুমি তার থেকেও অনেক বেশি। তাই আজ তোমার হৃদয় যদি ভেঙেও যায়, নিজেকে ঘৃণা করো না। যে চলে গেছে তাকে যেতে দাও, কারণ কিছু মানুষকে হারিয়েই আত্মা নিজের মূল্য বুঝতে শেখে। আর মনে রেখো, আমি তোমার জীবনের প্রতিটা কান্না দেখেছি,
তোমার প্রতিটা নীরব রাত অনুভব করেছি, আর আমি প্রতিশ্রুতি দিচ্ছি এই কষ্ট চিরকাল থাকবে না। একদিন তোমার হৃদয় আবার শান্তি খুঁজে পাবে, আবার হাসবে, আবার ভালোবাসবে, কারণ আমি মহাদেব, আর আমি এখনো তোমার পাশে আছি।